আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার পুঁই শাক ভর্তা। প্রথমে পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে নেব। এরপর কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটি হাঁড়িতে দিয়ে দেব। এরপর কাটা পুঁই শাকের মধ্যে কয়েক কোয়া রসুন, অল্প একটু পেঁয়াজ কুচি এবং ৫-৬টি কাঁচা মরিচ দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। এবার চুলায় একটি প্যানে অল্প একটু সয়াবিন তেল গরম করে দুটি শুকনা মরিচ হালকা করে ভেজে তুলে রাখব। অল্প সিদ্ধ হয়ে এলে স্বাদমতো লবণ দিয়ে আবার ঢেকে রান্না করব। পুঁই শাক ভালোভাবে সিদ্ধ হয়ে পানি শুকিয়ে এলে চুলা থেকে নামিয়ে নেব। এবার একটি পেঁয়াজ পাতলা করে স্লাইস করে নেব। তার সঙ্গে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর সিদ্ধ করা রসুন ও কাঁচা মরিচ হাত দিয়ে চটকে নেব।
সবশেষে সিদ্ধ করা পুঁই শাক দিয়ে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে একটি সুন্দর সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করব। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।